আপনারা সঠিক উত্তর দিয়ে জিতে নিতে পারেন একটি আকর্ষণীয় পুরস্কার। তবে আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সাংস্কৃতিক মঞ্চের সামনেই থাকতে হবে। আর 5 মিনিটের মধ্যে আমরা আমাদের ঘন্টার প্রশ্নে চলে যাব। কোচবিহার জেলা সবলা মেলা 2019 আপনাদের সকলকে জানায় সুস্বাগতম এবং সাদর আহ্বান। আমরা সেলের পক্ষ থেকে অনুরোধ করবো কাউকে এখানে পাঠানোর জন্য। শ্রীমতী পিয়ালি বিশ্বাস এই ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে আপনাদের একটু ডাকছেন মঞ্চসজ্জার জন্য। हाँ वो ऐसे वो मिलाएगा ना। आप कितना मीटर पे मारेगा बोल के उठा भी ना आप नहीं सकेगा। नहीं सकेगा, बहुत भारी है दादा। मिला दी मिला রূপক রূপক জীবনে মনে এগুলো দেখতে পাচ্ছিস আমার মনে হয়। কোচবিহার সবলা মেলা 2019 অনুষ্ঠিত হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কোচবিহার। এই অনুষ্ঠানে সাংস্কৃতিক মঞ্চে কিছুক্ষণের মধ্যেই আমাদের দর্শকদের জন্য কুইজ রয়েছে। সবলা মেলায় আগত যে সমস্ত কোচবিহারবাসী এদিক ওদিক রয়েছেন